বন্ধুরা, এখানে একটি মেয়ে তার পুকুরে পানি ঢালছিল কারণ সেখানে মাছ চাষ করে। কিন্তু এই খারাপ লোকটি তার পুকুর থেকে পানি নিয়ে যায় এবং তার মাছ সবগুলো মরে যায়। এই মেয়েটি এটা দেখে খুবই রাগান্বিত হয়ে যায়। তারপর এই মেয়েটি সেই খারাপ লোকটির কাছে যায়। সেই খারাপ লোকটি গাছে পানি ঢালতে শুরু করে। তারপর গাছে 3টি ডায়মন্ড ধরে। এই 3টি ডায়মন্ড থেকে একটি খারাপ লোকটিকে দিয়ে দেয়। এটা দেখে মেয়েটি বুদ্ধি করে তার পুকুরে কেমিক্যাল ঢেলে দেয়। তারপর সেই খারাপ লোকটি এটি পানি মনে করে এখান থেকে পানি নিয়ে যায়। তারপর এই লোকটি কেমিক্যাল নিয়ে সেই গাছে ঢালতে শুরু করে। বন্ধুরা, এটা দেখার আগে তুমি যদি এই ছবিকে ভালোবেসে থাকো তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব এবং ভিডিওতে একটি লাইক করে দিও। বন্ধুরা, তারপর গাছটি রাক্ষস হয়ে যায় এবং সেই খারাপ লোকটিকে খেয়ে ফেলে।